ওকে, তো আজকে আমাদের আছে টেক বাংলা প্রোর মিট আপ, মানে আমরা যাচ্ছি মিট আপে, মানে আমি যাচ্ছি আর কি এখান থেকে, আর বাকি সবাই অলমোস্ট চলে আসছে। আমাদের মিট আপ হলো বিকাল 4টায় চন্দ্রিমা উদ্যানে, যেটা হলো আপনাদের সংসদ ভবনের পাশে। সো আমরা ওখানেই যাচ্ছি এখন। আমরা গাড়িতে উঠে পড়ছি এবং গাড়িতে ওঠার পরে আমরা এখন যাচ্ছি। সো এটা হলো আপনাদের প্লে বাটন এবং পাশে আমার ক্যামেরা। সো ক্যামেরা আর প্লে বাটন দুটো একসাথে নিয়ে যাচ্ছি। এবং ওখানে যাওয়ার পরে অনেকে নাকি চলে আসছে, আমাকে টিপু ফোন দিছিল, দিয়ে বললো যে ভাইয়া সবাই চলে আসছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন। সো আমি মনে হয় একটু লেট করে ফেলছি, 5 মিনিট অথবা 10 মিনিট। সো এখন আমরা যাচ্ছি। ওকে, আমি নর্মালি যাচ্ছি 60 ফিট দিয়ে সরাসরি চলে যাব চন্দ্রিমা উদ্যানে, দেন ওখানে নামবো, দেন সবার সাথে মিট আপ। ইটস ওকে, সমস্যা নাই। তো আমরা চলে আসছি চন্দ্রিমা উদ্যানে। এখন হলো টিপু, পলাশ আর সবাই আপনাদের জন্য যে মানে আমরা যে খাবার দাবার ব্যবস্থা করতেছিলাম সেগুলো ওরা নিয়ে আসছে। তো আমরা চলে আসছি। এই টিপু, আমরা কোন দিকে যাবো? ওই যে আচ্ছা চলো। আমরা এখানে চলে আসছি, কিন্তু কষ্ট এবং দুঃখের বিষয় হলো যে এখনও একজনও আসে নাই, মানে কেউ আসে নাই। সিরেফ 1-2 জন আসছে এবং আরও সবাই নাকি রাস্তায় আসবে। সো মনে হচ্ছে না যে কেউ আসবে, এখানে কেউই আসে নাই। 2-1 জন আসছে, আপনারাই দেখেন। ইটস গুড। সো সবাই চলে আসছে মোটামুটি, এবং আমাদের আরও কয়েকজন আসতেছে, তারা অন দ্য ওয়ে। সবাই কল দিছিল যে ভাই আমরা আসতেছি, আপনারা একটু জাস্ট ওয়েট করেন। সো এখানে মোটামুটি অনেক দূর থেকে অনেকে আসছে। সো আমি জাস্ট ওদের থ্যাংক ইউ বলতে চাই যে আমাদের সির্ফ একটা পোস্টে যে এত মানুষ আসবে এটা নর্মালি আমরা নিজেরাও জানতাম না, ঠিক আছে? তো এখানে আসার পরে যখন সবাইকে দেখতেছি এত ভালো লাগতেছে, মানে যেটা বলার মতো না। তো আমরা এখানে এখন আড্ডা মারবো, গল্প করব এবং আরও সকল বিষয়বস্তু অনেক কিছু থাকবে আর কি। ওকে, তো আমরা এখন যেটা করব এটা হলো ইউটিউব প্লে বাটন, এবং এটা আমরা এখন আনবক্সিং করবো, মানে খুলবো। তো আমি সবাইকে বলতেছিলাম যে কে খুলবে, কিন্তু সবাই বলে যে এটা আমাকেই খুলতে বলে, ঠিক আছে? তো এটা আমাকেই খুলতে হবে, কিছু করার নেই। তবে এটা কিন্তু কখনোই আমার না, আমি কখনোই বলি না যে প্লে বাটন যেটা ইউটিউব আমাদেরকে দিচ্ছে এটা আমাদের, এটা কখনোই না। এটা আপনাদের ভালোবাসার কারণে কিন্তু এটা আসছে, আপনাদের ভালোবাসা এটার মধ্যে ভরা। তো চলেন খুলেই দেখা যাক ভেতরে কি আছে। Just a second. কে ক্যামেরা নিয়ে আসবো, সামনে আসো। Oh my god. এতগুলো? আচ্ছা মাস্টারটাকে একটু দিন। ওয়েট অপেক্ষা। আলো তো আসতে দাও অন্তত। আমি দেখি না। ওয়েট ভাই খুলেন না। তুমি আসো। আমি আছি কিন্তু থাকি। এর ভিতরে যদি না থাকে সেটাও তো হইতে পারে। মনে করেন যে একটা পিজ্জা দিলে আপনার খাওয়ার লাগে, এটা বলছে এখন। আমি তো টেনশন করছিলাম ওইটাই। ওরা থাকবে না, একটা মজার বিষয় কি জানো, এটা না আমি খুলি নাই, মানে এতটা এক্সাইটেড ছিলাম তারপরও খুলি নাই। ভাবছিলাম যে সবাই একসাথে কেমনে ছিলেন আমি বুঝি না। না, এটা আসলে থাকাটা কিছুটা কিন্তু কঠিন, যে অনেকটা কঠিন। এক্স্যাক্টলি, অনেকটাই কঠিন। হাতের কাছে পেয়েও খুলতে পারতেছি এক্স্যাক্টলি। সো তালি হবে। পিজ্জাটা কইলো কি? তাই প্রথমে তো আমি দেখি ভিজিটিং হ্যাঁ, কংগ্রাচুলেশন ফর ইওর সাবস্ক্রাইবার মাইলস্টোন। ওকে, সবাই সামনে চলে গেলে কিভাবে হবে? ওকে, দেন এইটা হলো মেইন আকর্ষণ।
আরে বাইর করেন তাড়াতাড়ি। কেন তুমি কি লয়ে যাইবা? টুকরে টুকরে সবাই দিয়ে দিব, এত কষ্ট করে আইছে দূর থেকে। এক্স্যাক্টলি। কারণ এখানে কি টিস্যু পেপার দিল? হ্যাঁ, টিস্যু পেপার দিছে। মুছার জন্য। সো এইটা হলো আমাদের প্লে বাটন। আচ্ছা, এটা কে নিয়ে যাবে? বাসায় যাওয়ার সময় কে নিয়ে যাবে? সবাই নিয়ে সবাই যাবো। সবাইকে অংশ অংশ করে ভাগ করে দিয়ে দিব। সবার ফোনের মধ্যে একটা পার্ট ঢুকে গেছে। আচ্ছা, যাক, ফোনের মধ্যে ঢুকলেই হবে, আর তারপরে ইউটিউব চ্যানেল ঢুকলেই হবে। ওকে, তো এটা আমার মনে হয় যে সবাই একবার করে হাতে নিক, এটা খুবই ভালো। কারণ এটা কিন্তু আমার না। আচ্ছা, আমরা বসে আবার আগের মতো, অবশ্যই। আমরা আগের মতো বসে আগের মতো বসে হ্যাঁ, বসাও যেতে পারে। এটা ভিডিও ঠিক আছে, পরে দেখা যাচ্ছে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রাতে পোষা মাটি রে, তুই যারে যা উইরা যারে গন্ধ কাছাতে। মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার স্বপ্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রে। মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে।